গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? লাইফ এক্সট্রাঅর্ডিনারিতে তোমাদের স্বাগত। তোমাদের তো আগের ব্লগে বলেছিলামই আমরা পেলিং এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো 4 তারিখে রওনা দিয়েছি, 5 তারিখে শিলিগুড়ি এসে পৌঁছেছি। পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে গেছে বলে আমরা আর পাহাড়ে ওঠার রিস্ক নিইনি। আমরা শিলিগুড়িতেই স্টে করে গেছিলাম। মানে শিলিগুড়িতে আস্তে আস্তে প্রায় 12:30টার মতো হয়ে গেছে। তো থেকে গেছি, আজকে 6 তারিখ, আজকে রেডি হয়ে গেছি পেলিং এর উদ্দেশ্যে রওনা দেবো বলে। তো রাস্তায় যেতে যেতে কিরকম ভিউ দেখছি, রাস্তার কন্ডিশন কিরকম, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আমরা তো এনজয় করবোই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো, আমার যে মোটামুটি লাগেজ গোছানো হয়ে গেছে, আবার গাড়িতে তুলবো। আর সকালে তো স্নান ব্রেকফাস্ট সব কমপ্লিট। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দেবো। আগে তো অনেকবারই পাহাড়ে এসেছি, কিন্তু নিজেদের গাড়িতে কখনো আসিনি। এইবার ফার্স্ট টাইম নিজেদের গাড়িতে যাব, তা আবার পেলিংয়েও কোনোবার যাওয়া হয়নি। দার্জিলিং, গ্যাংটক, অন্য সব জায়গায় গেলেও পেলিংটা যাওয়া হয়নি। তো এবার পেলিংয়েও ফার্স্ট টাইম। তো এক্সাইটেড তো মানে বিশাল লেভেলে। তো চলো আমরা রওনা দেবো একটু পরেই, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। এই যে আমরা বেরিয়ে পড়েছি পেলিংয়ের উদ্দেশ্যে। এই যে পিছনে বসে আছে শহর, ইশিকা, দিদি। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে এটা শিলিগুড়ি ব্যস্ততম রাস্তা। আমাদের বেরোতে প্রায় 10টা ছাড়িয়ে গেছে। তো অফিস টাইম হওয়াতে বেশ ভালোই ট্রাফিকে পড়তে হচ্ছে আমাদের। চেক করে নিচ্ছি। পাহাড়ে ওঠার আগে রিস্ক নিতে যায় না, তাই একবার পাম্প চেক করে নিচ্ছে। গাড়িতে উত্তর খিদে পেয়ে গেছে। চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই শিলিগুড়ি থেকে আমাদের পেলিং পৌঁছানোর রুটটা। সেবক রোড ধরে, সেবক রেল গেট, সেবক কালী টেম্পল হয়ে আমরা NH10 ধরে পৌঁছাবো মেলি, যেটা সিকিমের এন্ট্রি পয়েন্ট। তারপর মেলি থেকে যাব জোরথাং, লেকশিপ, গেজিং, তারপর পেলিং পৌঁছাবো। তোমরা তো সবাই জানো, তাও একবার বলে দিই যে পেলিংয়ের 3টে পার্ট আছে, আপার, মিডিল, লোয়ার। আমরা আপার পেলিংয়ে থাকি। শিলিগুড়ি থেকে পেলিংয়ের ডিস্টেন্স প্রায় 130 কিলোমিটার, যেতে প্রায় সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা। আমরা এখন রাজা রামমোহন রায় ব্রিজ মহানন্দা নদীর উপর দিয়ে যাচ্ছি। দার্জিলিং মোড় থেকে বেরিয়ে আমরা এই সেবক রোডে উঠছি। দেখো কত টুরিস্টের গাড়ি, যারা পাহাড়ে ঘুরতে গেছিল এখন ফিরছে, আর আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। এই যে বেঙ্গল সাফারি, এটা একটা নতুন টুরিস্ট স্পট, যেখানে এখন অনেক টুরিস্টরাই আসছে। এই রোডটা ধরে, মানে এই সেবক রোড ধরে আমরা প্রায় 14 কিলোমিটার যাব। রাস্তার দুপাশে তো দেখে বুঝতেই পারছো কি সুন্দর গাছ চারপাশে, আর রাস্তাটাও বেশ ভালো, স্মুথলি গাড়ি যাচ্ছে। যতটা পাচ্ছি দেখাচ্ছি, দেখো, আশা করি বুঝতে পারবে। রাস্তা এত সুন্দর কন্ডিশন থাকলে জার্নিটা অত জার্নি বলে মনে হয় না। আমরা এখন পাহাড়ে উঠতে চলেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে পাহাড়। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে পাহাড়ে যাওয়ার নিজেদের গাড়ি করে। পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পেয়ে গেছে পাহাড়। এখানে অনেকে যারা ব্রেকফাস্ট করবে দাঁড়াতে পারে। আমরা ওখানে শিলিগুড়িতে হোটেলেই করে নিয়েছিলাম বলে আর এখানে দাঁড়ালাম না। এখন আমরা এই সেবক রেলওয়ে ক্রসিং ক্রস করছি।
হবে সেবক কালীবাড়ি এসে পৌঁছলাম। দেখতেই পাচ্ছ এখানে অনেকেই পুজো দিচ্ছে, তবে আমাদের দেরি হয়ে গেছে বলে আমরা আর এখানে দাঁড়াবো না। আমরা যত এগিয়ে যাচ্ছি রাস্তা কিন্তু বেশ ভালোই স্টিপ হচ্ছে। আমরা প্রায় 20 কিলোমিটার মতো চলে এসেছি। রাস্তা বেশ চওড়া ছিল, ভালো ছিল, তবে যত এগিয়ে যাচ্ছি রাস্তা কিন্তু বেশ স্টিপ হচ্ছে, আর রাস্তায় কিন্তু অনেক বেন্ডও আছে। আমরা একটু পাহাড়ে উঠতে না উঠতেই দাঁড়িয়ে পড়েছি। গাড়ি নিয়ে আসলে তো এই একটা সুবিধা, এনজয় করতে করতে যাবো, দাঁড়াতে দাঁড়াতে যখন গিয়ে পৌঁছাই। তো এই যে পিছনে তিস্তা নদী বয়ে যাচ্ছে, ব্যারেজটা দেখা যাচ্ছে, আর এই যে আমাদের গাড়ি। চলো ওখান দিয়ে একটু তিস্তা নদীটা কাছ দিয়ে দেখিয়ে আনি। ওই যে তিস্তা নদী বয়ে গেছে, ওই যে ব্যারেজ। জলের আওয়াজ তো আমরা এখান দিয়ে শুনতে পাচ্ছি, যদিও গাড়ি যাচ্ছে হয়তো ভিডিওতে তোমরা শুনতে পাবে না। এই যে ঘুরে ঘুরে উঠছে। যতটা পারছে লেফট সাইডে গাড়ি চেপেই আমাদের গাড়ি যাচ্ছে, চালানোর চেষ্টা হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ন্যাশনাল হাইওয়ে 10-এর উপর দিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখো বেশ ভালো, কিন্তু যারা গাড়ি নিয়ে আসবে কোনো সমস্যা হবে না আপাতত। এতটুকু যত অব্দি আমরা এসেছি ততটাই বলছি। ওয়েদারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আমরা নেমেছিলাম মোটামুটি বৃষ্টি পড়ছিল, আর এখানেও একটু মেঘলা মেঘলা পড়ে যাচ্ছে দেখছি কুয়াশা টাইপের। আবার কিন্তু রোদ দেখা দিয়েছে, একটু মাঝখানটা মেঘলা মেঘলা লাগছিল। ওই যে রাস্তাটা ওইদিকে উঠছে আবার। সামনে শেয়ারে গাড়ি যাচ্ছে, এরকম ভাবে আমরাও গেছি। আজকে নিজেদের গাড়িতে যাচ্ছি। 34 কিলোমিটার আমাদের যাওয়া হয়েছে, এখন 93 কিলোমিটার। আমরা একটু পেট্রোল পাম্পে ঢুকলাম, করে নি। আমরা একটু মোমো খাবো বলে গাড়ি থেকে নামলাম। এখানে আসবো, মোমো না খেলে তো চলবেই না। কেমন লাগছে বল? ভালো। পাহাড়ে এসেছি, সবাই এখন মোমো খাবি। সামনেই তোমরা দেখতে পাচ্ছ অভিনয় রেস্টুরেন্ট, যেখানে আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য দাঁড়িয়েছি। আর এই জায়গাটার নাম হচ্ছে সুনতালয়, যেটা শিলিগুড়ি থেকে প্রায় 40 কিলোমিটার আসার পরে পড়ে। এখানে ভেজ মোমো 80 আর চিকেন মোমো 130। তো আমরা দু রকমই মিশিয়ে নিয়েছি। আমাদের মোমো খাওয়া কমপ্লিট। আবার গাড়িতে উঠে পড়েছে, রওনা দিয়ে দিচ্ছি। আবার
রাস্তা কিন্তু বেশ চওড়াই, দুটো গাড়ি পাশাপাশি বেশ ভালোভাবেই যেতে পারবে। অনেকেই কিন্তু নিজস্ব গাড়ি নিয়ে এসেছে, দেখে বোঝাই যাচ্ছে। যারা লং ড্রাইভে যেতে পছন্দ করে এবং ড্রাইভিং স্কিল ভালো, তারা ইজিলি এখানে আসতেই পারো। যা রাস্তা কন্ডিশন দেখছি, যেতে যেতে চোখে পড়লো রাস্তার ধারে অনেকেই কমলালেবু বিক্রি করছে। এই রাস্তাটা বেশ চওড়া হলেও রাস্তার কন্ডিশন একদমই ভালো না, এবড়ো খেবড়ো। সেই জন্য সমস্ত গাড়িগুলো স্লোলি মুভ করছে। এতক্ষণ তিস্তা নদী বেশ অনেকটা দূরে থাকায় ভালো করে না বোঝা গেল, এখন বেশ কাছে চলে এসেছে। আর ভিডিওতে তোমরা ভালোই বুঝতে পারছো যে জলের রংটা পুরো সবুজ লাগছে। রাস্তা রিপেয়ারের কাজ চলছে বলে আমাদের অনেক জায়গাতেই দাঁড়াতে দাঁড়াতে যেতে হচ্ছে। আমরা এখন চলে এসেছি তিস্তা নদীর পাশে ত্রিবেণী ক্যাম্প সাইটে। দেখো দূরে পাহাড়ের গায়ে এই বাড়িগুলো যেন পাহাড়ের শোভা আরো বাড়িয়ে দিচ্ছে, যাকে এক কথায় বলা যায় অপূর্ব। ডান দিকের রাস্তাটা চলে গেছে কালিম্পং এর দিকে, আর এই বাঁ দিকের রাস্তাটা গেছে গ্যাংটক পেলিং এর দিকে। আমরা সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছি। সোজা এইদিকে গেলে গ্যাংটক আর এদিকে গেলে পেলিং। আমরা একটু ভুল রাস্তা এগিয়ে গেছিলাম, আবার ব্যাক করলাম। এদিক দিয়ে এসে এদিক দিয়ে যেতে হবে। ওয়েলকাম টু সিকিম। আমরা সবাই সিকিমে প্রবেশ করছি। একটু ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার ব্যাক করে এসেছি। এখানে আমাদের হয়তো আইডেন্টি প্রুফ কিছু দেখাতে হবে। আমরা সিকিমে ঢুকে গেছি, দেখতে চাইনি। আমরা জেনে এসেছিলাম মেলি চেকপোস্টে আইডি প্রুফ আর গাড়ির পেপারস দেখাতে হয়, তো এখানে সেরকম কিছু আমাদের দেখাতে হয়নি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো পেট্রোল প্রাইস 106 টাকার মতো, আর এখানে কিন্তু পেট্রোল প্রাইস হচ্ছে 102 টাকা, প্রায় 4 টাকা করে কম।
আমরা মেলি চেকপোস্ট ক্রস করে এগোলাম। তো পেট্রোল পাম্প দেখে এখানে একটু রিফিল করে নিচ্ছি, ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। কি নিয়ে যাচ্ছিস আমি তো মলের মধ্যে। রাস্তা বেশ চওড়া আছে। এই আমরা সবাই পৌঁছালাম নয়াবাজার জোরথাঙে। ওই যে দেখো লেখা আছে উই লাভ সিকিম, নয়াবাজার জোরথাং। এর জায়গাটা দেখতে অনেকটা গ্যাংটক এমজি মার্কের মতো। এখান থেকে লেকশিপ হয়ে আমরা পেলিং পৌঁছাবো। এখান থেকে লেকশিপের ডিস্টেন্স হচ্ছে প্রায় 25 কিলোমিটার মতো, আর পেলিংয়ের 48 কিলোমিটার মতো। নয়াবাজার থেকে সিকিমের কোন শহরের দূরত্ব কত সেটা এখানে লেখা আছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। নয়াবাজার পেরোনোর ঠিক পরেই রাস্তার এই স্ট্রেচটা বেশ খারাপ ও বিপজ্জনক, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখান দিয়ে অ্যাট এ টাইম একটা গাড়িই পাস করতে পারবে এবং তার সাথে ফুল অফ রোডিং। রাস্তার কন্ডিশনটা খুবই খারাপ, একটু আগে একজন বাইক নিয়ে যেতে গিয়ে পড়েও গেল। নয়াবাজার পেরোনোর পর রাস্তার বেশিরভাগ স্ট্রেচই কিন্তু খুব খারাপ। অনেকক্ষণ পরে কিন্তু আবার একটু ভালো রাস্তা পেয়েছি, যেখান দিয়ে গাড়ি বেশ স্মুথলি যাচ্ছে। আর এই রাস্তাটার নাম হচ্ছে নয়াবাজার লেকশিপ ঋষি রোড।
পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। ধস নেমে গেছে, তুলে রেখেছে কোন সময় পাস হওয়ার জন্য। আবার খারাপ রাস্তা শুরু। এতক্ষণ বেশ ভালোই আসছিলাম, দেখে তো মনে হচ্ছে রিসেন্টলি ল্যান্ডস্লাইড হয়েছে, যার জন্য রাস্তার কন্ডিশন এরকম। এখন আমাদের পৌঁছতে 1 ঘন্টা টাইম লাগবে দেখাচ্ছে। তিনটে বেজে গেছে, 3:05। ওটা বেজে 10টা, 11, 12, 1। সোজা দৌড় আছে। কত কিলোমিটার বলেছিলাম? একবার জিজ্ঞেস করে নাও কাউকে, দেখতে বুঝলে। আমরা এখন ঋষি বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। কিরকম লাগছে তোদের? যতক্ষণ চলছে, যতক্ষণ গিয়ে না পৌঁছাবো খুব ভয় আছি। ভয় লাগছে? ভয় তো লাগছে, যখন রাস্তাগুলো খারাপ রাস্তা আসছে তখন দেখি ভয় লাগছে। তো ভালো লাগছে না ভয় লাগছে? ভালো লাগছে, প্লাস ভয়ও লাগছে। তুই তো কোনো কথা বলছিস না। ভয়ে জড় সড়ো? না, কিছু লাগছে না। বাবা করতে পারবে কিনা তাহলে পারলেই ঠিক আছে। বাবা তো পারছে, বাজে বাজে খারাপ রাস্তা দিয়েও চলে আসলো। ঠিক আছে। তা তুই যখন ভাবছিস যে বাবা পারবে, তাহলে আসলি কেন? তুই তো থাকতে পারতিস। এই সবে আমরা লেকশিপে এসে পৌঁছালাম। লেফট বলছে, মুখে তো লেফট বললো। আমরা এখন লেকশিপ গেজিং রোড দিয়ে যাচ্ছি, আর এখান থেকে পেলিং এর ডিস্টেন্স প্রায় 23 কিলোমিটার মতো। আমরা আপারে একদম থাকবো, আপারে থাকলে ভিউটা ভালো দেখা যায়। লেকশিপের পর থেকে রাস্তা কিন্তু ভীষণ স্টিপ হওয়া শুরু হয়েছে, এবং এখানে কিন্তু অনেক হেয়ারপিন বেন্ডও আছে। গাড়ি কিন্তু অনেক উঁচুতে উঠছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। রাতে এখানে কিছু দেখার করার নেই, রাতে এখানে কিছু করার নেই। নেমে গেছে কিন্তু রাতে কিছু করার নেই, রাতে ঘরেই বসে থাকা। এগুলোই তো চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছে আমাদের। এই মুহূর্তগুলো পুরো সব ক্যামেরা বন্দি করে রাখছি। জায়গাটা কাটালে জায়গাটাও কিন্তু বেশ ক্যামেরা বন্দি ধরে আছে, তুমি দেখতে হবে পরে। বেরোনো যাচ্ছে না তো, না ও বেরোতে বল, চেপে দিয়েছে। টান দেওয়াগুলোই আমার কি 40 মিনিট
আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো রাস্তাটা কিরকম হতে চলেছে। এখানে রাস্তাটা এতটাই সরু যে এখান দিয়ে একটাই গাড়ি যেতে পারবে, যার জন্য দেখো সামনে গাড়ি দাঁড়িয়ে গেছে আমাদের গাড়িটা পাস দেওয়ার জন্য। আমরা অনেকক্ষণ একটানা গাড়িতে এসেছি বলে আমরা এখানে একটু দাঁড়ালাম। এই জায়গাটার নাম গেজি, যেখান থেকে পেলিংয়ের ডিস্টেন্স প্রায় 8.5 কিলোমিটার, আর দেখাচ্ছে গুগল ম্যাপ অনুসারে সময় লাগবে এখনো 21 মিনিট। এই জায়গাটা কিন্তু বেশ শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, আর এখানে ঠান্ডাটা বেশ টের পাওয়া যাচ্ছে। হাত বাড়ালে একদম যেন মেঘ ধরতে পারবো। দেখো একটা দাগের মতন হয়ে রয়েছে। এই যে একটা ফ্ল্যাগ গুলো দেখো, হোলি ফ্ল্যাগ। ওগুলোই তো ভালো লাগে এখানে ফ্ল্যাগগুলো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন 4:30 বেজে গেছে, আরো 10-12 মিনিট লাগবে হোটেলে পৌঁছাতে। বেশ ভালো অভিজ্ঞতা হলো, যতটা হলো তোমাদের সাথে তো শেয়ার করলামই। রাস্তা কিরকম ছিল, ওখানকার ভিউ কিরকম, তো এই পুরো ব্লগটা তোমরা কিন্তু দেখো অবশ্যই। দারুণ ভিউ এনজয় করতে করতে আসলাম, যদিও মাঝে মধ্যে এত খারাপ রাস্তা ছিল দেখে তো মনে হচ্ছিল বুকটা ধুকপুক করছিল, ভয় লাগছিল, তাই তো। বিছানা তো ইশিকা তো একবার ভয়ে চিৎকার করে উঠেছে। ইশিকার মাসি, ইশিকার দাদা সবাই ভয় পেয়ে গেছে, ওরা তো ভয় পেয়ে একদম, আর মানে ওদের কথা বলা কি বলবে বুঝে পাচ্ছিল না। যাই হোক, সব এই রাস্তা ওভারকাম করে আমরা এট লাস্ট পৌঁছে গেছি প্রায়, আর 9 মিনিট বাকি। এখন প্রায় 4:30 বাজে, আমরা এই সবে পেলিং এ পৌঁছলাম। এটা আপার পেলিং, তোমরা তো দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে কত হোটেলস আছে। আমাদের হোটেলে চলে এসেছি, সামনেই হোটেল। এই ছিল আমার শিলিগুড়ি থেকে পেলিং এর জার্নি। এখানে এই জার্নি শেষ হলো। এই যে আমাদের পিছনে হোটেল চলে এসছে, হোটেলে পৌঁছে গেছি। এখানে আবার চেকিং করবো, আর সেইটা তোমাদের নেক্সট ব্লগে আসবে। তো কিরকম রাস্তা ছিল, কিরকম ভিউ ছিল, কিরকম মানে রাস্তার কন্ডিশন সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর নেক্সট টাইমে মানে তোমরা যখন আসবে আশা করি তোমরা খুব উপকৃত হবে এর দ্বারা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার একটা পেলিং এর নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ জন্য টাটা।